আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি অসাধারণ ভিডিও নিয়ে আসলাম। এই গরমে আমরা গরমে অতিষ্ঠ হয়ে হয়ে গিয়েছি। প্রচন্ড পরিমাণে গরম বাংলাদেশে। সো আমরা এই গরমে স্বস্তির নিঃশ্বাস ফেলতে আমরা ওয়ালটন এসি আজকে আমরা রিভিউ দেখাবো কিভাবে আপনি ওয়ালটনের একটন এসি আপনি ইনস্টল করবেন এবং কোথা থেকে কিনবেন এবং কত টাকা প্রাইস আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন খুব সহজেই কিন্তু একটি ওয়ালটন এসি আমরা ইনস্টল করে ফেলতে পারি। সো চলুন দেখুন। সো ভিউয়ার্স, আমাদের ওয়ালটনের একটন এসি, ওয়ালটন এয়ার কন্ডিশনার, এটা স্প্লিট টাইপ। সো আপনারা এটা কিন্তু খুব সহজেই আমরা এটাকে এখন লাগিয়ে ফেলবো। দেখুন, আমরা ওয়ালটনের এসি একটা এসি কেনার পরে আপনারা নানান সমস্যায় পড়ে থাকেন। এই এসিটা কিভাবে আনবেন বা কে লাগিয়ে দিবে, এই এসি গুলো আমরা কিন্তু ওয়ালটন শোরুম থেকেই কিনেছি। ওয়ালটন প্লাজা থেকে, অনলাইন থেকে আমরা অনলাইন ক্যাশ অন ডেলিভারি দিয়েছে। অনলাইন থেকে আমরা এটা অর্ডার দেওয়ার পরে আমাদের এটা আমরা নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমরা প্রথমেই স্ট্যান্ডটি মাপ দিয়ে নিয়েছি। আমাদের কাছে পুরনো একটা স্ট্যান্ড ছিল, আমরা স্ট্যান্ডটি আমাদের বড় হওয়ার কারণে আমরা এটাকে কেটে আমরা আরেকটি ছোট করে নিচ্ছি। সো অবশ্যই আপনারা এই স্ট্যান্ডগুলো ভালোভাবেই আপনারা এটা কিন্তু লাগিয়ে নেবেন। আমরা এই স্ট্যান্ডটি আমাদের কাছে অন্য একটি এসির 2 টন এসির একটি স্ট্যান্ড ছিল, আমরা এই স্ট্যান্ডটিকে একটি ওয়ার্কশপে নিয়ে গিয়ে আমরা এটাকে কেটে নিয়েছি। সো আপনার যদি একটি স্ট্যান্ড আপনি কিনতে যান, তাহলে যারা লাগায় টেকনিশিয়ান, তাদের কাছ থেকে আপনার 1500 থেকে 2000 টাকা তারা চার্জ করে। সো আপনি চাইলে আপনার যদি অন্য কোনো এসির ফ্রেমগুলো থাকে, অবশ্যই আপনি এসির ফ্রেমটি ছোট করে আপনি কেটে লাগিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে উইন্ডো এসি স্পিড যেটা ইনডোরে থাকবে, যে ইনডোরে আমরা কি কি আছে আমাদের ব্যাগে, আমরা একটি ম্যানুয়াল গাইড থাকবে, আমাদের একটি স্ট্যান্ড থাকবে, একটি রিমোট থাকবে এটার ভিতরে। সো আর আমাদের যেই এসি ইনডোরটি এটা কিন্তু ভালোভাবে প্যাকিং করা থাকবে। সো আমাদের দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে আমরা ইনডোরে যে প্যানেলটি আছে, আমরা ইনডোরের পাইপগুলো কিন্তু ভালোভাবে র্যাপিং করে নিতে হবে। সো আমাদের দেখুন ভিউয়ার্স, আমরা এখানে লাগাবো, আমাদের ওয়ালে লাগাবো। ওয়ালে কিন্তু আমাদের একটি ছিদ্র আছে, আমরা যদি সেই ছিদ্রতে দিতে যাই তখন কিন্তু আমাদের প্রবলেম হবে। সো আমরা এখন এটাকে মডিফাই করব। সো ভিউয়ার্স, দেখুন ভিউয়ার্স, আমরা আমাদের যে এসির ভিতরে যে কানেকশন পাইপগুলো আছে, আমরা পাইপের উপরে একটি প্লাস্টিক কাভার থাকে, আমরা এই কাভারগুলো খুলে নিচ্ছি স্ক্রু সিলাইন্স দিয়ে। সো অবশ্যই কিন্তু আপনি এটা কেয়ারফুলি খুলতে হবে। যারা টেকনিশিয়ান কাজ করে তারা কিন্তু অনেক সময় তাড়াতাড়ি করতে যে জিনিসগুলো ড্যামেজ করে ফেলবে। সো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। দেখুন ভিউয়ার্স, আমরা এখন আমাদের যেই ইনডোরটি আছে, ইনডোরটি আমরা এখানে মাপ দিয়ে এখানে লাগাবো। কিন্তু এখানে আমাদের একটি ছিদ্র আছে, সেই যে ছিদ্র অনুযায়ী যদি আমরা এসি ইনডোরটি বসাই তাহলে কিন্তু এটা আমাদের ভীমের উপর পড়বে। অবশ্যই আপনি ভীমের উপর এসি ফিট না করাই ভালো। সো আমরা এটাকে নতুন করে আবার ওয়াল কেটে নিব। আমরা আমাদের যে আগে যে ওয়ালটি আছে, ওয়ালটি আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে আমরা এটাকে বন্ধ করে দিব। দেখুন ভিউয়ার্স, আমরা এটা কিন্তু মেজারমেন্টগুলো কিন্তু আবার অবশ্যই অ্যাকুরেট করে নিতে হবে। অ্যাকুরেট ভাবেই কিন্তু আমাদের ওয়ালে আমরা এটা কিন্তু ইনস্টল করব, নয়তো বা আমাদের যদি কিছু মিস্টেক হয় অবশ্যই এখানে আমাদের ওয়ালটা বা মেজারমেন্টটা এখানে প্রবলেম হতে পারে। দেখুন ভিউয়ার্স, আমরা আমাদের যেই ইনডোরটি থাকবে, ইনডোরে আমাদের ফ্রেম লাগানোর জন্য কিন্তু আমরা এখানে ছিদ্র করে নিয়েছি, ড্রিল করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে পাইপ আপ ডাউন হবে, আমরা পাইপ আপ ডাউনের জন্য এখানে আমাদের ওয়ালটি আছে, এখানে আমাদের 10 ইঞ্চি ওয়াল, আমরা এই ওয়ালটি ভেঙে নিব। সো অবশ্যই আস্তে আস্তে করে আপনি কাজটি করে নেবেন, কেননা আপনি খুব সহজেই কিন্তু এই কাজটি করতে হবে, তাড়াহুড়ো ভাগ কিছু করা যাবে না। সো আমরা এখানে মেজারমেন্ট দিয়ে নিয়েছি, মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এখানে আমাদের যে ওয়ালটি আছে, ওয়ালটি আমরা ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করে তারপরে আমরা হ্যামারের মাধ্যমে আমরা এটাকে ভেঙে ফেলবো।
সো আমাদের সাথেই থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমরা খুব সহজেই কিন্তু একটি এসির যে ছিদ্র কিভাবে ইনস্টল করে এবং কিভাবে ছিদ্র করে আমরা খুব সহজেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু এইটাকে সমানভাবে কেটে নিচ্ছি, ওয়াল যেন আমাদের ওয়ালগুলো যেন পরিমাণ মতো যে জায়গাটুকু আছে অতটুকুই থাকে, যেন বাড়তি জায়গাগুলো নষ্ট না হয়। সো অবশ্যই কেয়ারফুলি আমরা এই ছিদ্রগুলো করে নিব। যারা ইলেকট্রিশিয়ান অথবা যারা টেকনিশিয়ান আসে তাদেরকে এভাবেই কাজ করার জন্য আপনারা পরামর্শ দিবেন যে অবশ্যই এভাবে কাজ করলে জিনিসটা আপনার সুন্দর থাকবে, ওয়ালটাও নষ্ট হবে না, আপনার যে জিনিসটা খুবই ভালোভাবে স্মুথভাবে খুব সহজেই কিন্তু আপনি এই কাজটি করে নিতে পারবেন। সো দেখুন, আমরা খুব সহজেই কিন্তু এই আমাদের যে ছিদ্রটি আছে আমরা ছিদ্রটি করে ফেলেছি। এখন আমরা আমাদের যে ইনডোরটি আছে ইনডোরটি আমরা কিন্তু এখানে এখন ফ্রেমটি লাগিয়ে ভালোভাবে লাগিয়ে কিন্তু অবশ্যই আপনি মেজারমেন্ট করতে হবে। আমরা মেজারমেন্ট করে যে ওয়াটার লেভেল আছে ওয়াটার লেভেলও করে নিতে হবে। সো আমাদের ছিদ্র কমপ্লিট। এখন আমরা আমাদের যে ফ্রেমটি আছে আমরা এখানে ওয়ালে রয়্যাল প্লাগ লাগিয়ে তারপর হচ্ছে ফ্রেমটি আমরা লাগিয়ে নিব। সো ভিউয়ার্স, আমরা এটাকে ভালোভাবে কিন্তু ক্লিন করে নিতে হবে। ক্লিন করে তার পরবর্তীতে আমরা এটাকে কাজ করে নিব। সো অবশ্যই আমরা এই কাজগুলো ভালোভাবে কাজ করে নিব। দেখুন এখন আমরা যে কাজটি করব, আমাদের যে ফ্রেমটি আছে, আমাদের যে ইনডোর বসানোর যে ফ্রেমটি আছে ফ্রেমের জন্য আমরা রয়্যাল প্লাগ দিয়ে আমরা ফ্রেমটি বসাবো স্ক্রু দিয়ে। অবশ্যই দেখুন ভিউয়ার্স, আমাদের স্ক্রু লাগানোর আগে অবশ্যই আমাদের মেজারমেন্ট ঠিক আছে কিনা বা একটু আঁকা বাঁকা আছে কিনা অবশ্যই এটা কিন্তু আপনারা খেয়াল করে নেবেন, কেননা আপনারা লাগানোর পরে ফিটিং করার পরে যদি আবার বাঁকা দেখেন তখন কিন্তু প্রবলেম হবে। সো অবশ্যই আপনার মেজারমেন্টটা ঠিক রাখবেন। সো আমরা এটাকে ওয়াটার লেভেল করে নিচ্ছি। ওয়াটার লেভেল করে আমরা এটাকে দেখে নিচ্ছি আমাদের যে মেজারমেন্ট ওয়াটার লেভেলটি আছে ওয়াটার লেভেল ঠিক আছে কিনা। সো আমরা ওয়াটার লেভেলটি আবার চেক করে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে স্পিড এসিটি আছে এসির আমরা পাওয়ার কানেকশনের জন্য আমাদের তারটি এক্সচেঞ্জ করতে হবে। আমরা তারটি এখানে নেগেটিভ পজিটিভ নিউট্রাল যে আমরা এই তিনটি কানেকশন কিন্তু এক করে নিব। অবশ্যই আমরা এটা কিন্তু ভালো মানের তার লাগাতে হবে। এটা হচ্ছে 4076। সো অবশ্যই ভালো মানের তার ইউজ করতে হবে। বিআরবির তারগুলো ইউজ করলে ভালো। সো বিআরবির তারগুলো বেস্ট, কোয়ালিটির দিক দিয়ে বেস্ট। আপনার এটা হচ্ছে গজ 200 টাকা নিবে। সো অবশ্যই ভালো মানের তার ইউজ করবেন। সো আমরা এটাকে এক্সটেন্ড করার জন্য আমরা এটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা এটা পাওয়ারটি জয়েন্ট করে নিচ্ছি। সো আমাদের সাথেই থাকুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একটি এসি আপনারা কিভাবে খুব সহজেই কিন্তু একটি এসি অর্ডার দিয়ে আপনার বাসায় বসে থেকে অর্ডার দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি একটি এসি ইনস্টল করে নিতে পারেন। সো আপনার ক্যাশ অন ডেলিভারি আপনি যে ওয়ালটন প্লাজা অনলাইন থেকে আপনি এটা অর্ডার করলে তারা দিয়ে যাবে, লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি এটাকে টেস্ট করে তারপর টাকা দিতে পারেন, অথবা হচ্ছে সাথে সাথে যদি আপনার যারা ডেলিভারি করে ডেলিভারির সাথে যদি টেকনিশিয়ান আসে তাহলে আপনি চেক আপ করার পরেও টাকা দিতে পারেন। এটা হচ্ছে যখনই আপনার যে প্রোডাক্টটি আসে তখন হচ্ছে টেকনিশিয়ান সাথে আসে না, তখন আপনি হচ্ছে পরের দিন আসে।
সো অবশ্যই আপনি এসিটি কোনো ধরনের ওয়ারেন্টির ক্ষেত্রে প্রবলেম হবে না। সো অবশ্যই এই আপনার টাকাগুলো নিশ্চিন্তে আপনি দিতে পারেন। সো ভিউয়ার্স, দেখুন আমরা খুব সহজেই কিন্তু আমাদের ইনডোরে যেই এসিটি আছে, আমরা ইনডোরটি ভালোভাবে লাগিয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু আমাদের ইনডোরটি লাগানো হয়েছে। এখন আমরা আমাদের যেই কাজটি হবে, আমরা আউটডোর কম্প্রেসারটি আছে, আউটডোরটি লাগিয়ে দিব। সো অবশ্যই ভালোভাবে আমরা এটাকে লাগাতে হবে, আর এটা হচ্ছে লাগানোর পরে তাদের দিয়ে কিন্তু ক্লিন করে নিতে হবে। সো অবশ্যই কেয়ারফুলি কাজগুলো করতে হবে, কেয়ারফুলি আস্তে ধীরে কাজ করতে হবে, নয়তোবা আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। সো একটু সময় নিয়ে কাজ করবেন। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এবং আমাদের এই এসিটি আমরা কিনেছি কিন্তু খুব কম প্রাইসের মধ্যেই, 1 টনের এসি। এই গরমে আমরা কিন্তু খুব কমেই আমরা কিনেছি। এটার প্রাইস হচ্ছে 24,242 টাকা। সো আমরা এটা হচ্ছে আমাদের 1 টনের এসি। সো আমাদের এটাকে আবার হচ্ছে ব্যাট সহ এক্সট্রা অ্যাড হয়েছে, এটা হলো 46,555 টাকা আমাদের এটা অ্যাড হয়েছে। সো আমাদের 46,455 টাকা হলো আমাদের কমপ্লিট এসি প্রাইস। আমাদের এই প্রাইসের মধ্যেই কিন্তু আমাদের এসিটি কমপ্লিট লাগিয়ে দিবে, এখানে এক্সট্রা কোনো চার্জ হবে না। দেখুন ভিউয়ার্স, আমরা এখানে অ্যাঙ্গেল লাগিয়ে দিচ্ছি। অ্যাঙ্গেল লাগানোর জন্য আমরা এখানে ড্রিল করে রয়্যাল বোল্ট লাগিয়ে নিতে হবে। আমাদের 1 টন এসির জন্য আমরা যে রয়্যাল বোল্ট, 4টি রয়্যাল বোল্ট লাগবে। দেখুন আমরা এটা কিন্তু অনেক সময় আমরা রয়্যাল বোল্ট দিয়ে 2 থেকে 3 তলা অথবা ঝুলে লাগাতে হয়, আমরা এটা ছাদে লাগিয়ে দিচ্ছি। আমরা সেজন্য আমাদের কিন্তু ঝুলতে হয়নি। সো অবশ্যই আপনারা লাগানোর সময় কেয়ারফুলি লাগাতে হবে। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই কেয়ারফুলি এটাকে লাগিয়ে নেবে। দেখুন ভিউয়ার্স, আমরা এই অ্যাঙ্গেলটি এখন আমরা এটাকে লাগিয়ে নিচ্ছি। সো আমাদের অ্যাঙ্গেলটি আমরা লাগিয়ে নেওয়ার পরে কিন্তু অবশ্যই ভালো এটাকে দেখে নিতে হবে। আমরা নাটগুলো অবশ্যই ভালো করে টাইট করে নিতে হবে, কেননা আমাদের নাটগুলো যদি লুজ হয় তাহলে কিন্তু আমাদের আউটডোরটি কিন্তু নিচে পড়ে যাবে। সো অবশ্যই যেন কোনো দুর্ঘটনা না ঘটে, অবশ্যই কেয়ারফুলি আপনি এখানে হচ্ছে যে আউটডোরের স্ট্যান্ডটি ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে হচ্ছে এক্সট্রা পাইপ, যে আমাদের আউটডোরের জন্য এখানে 10 ফিট পাইপ দিয়ে দিয়েছে, আমরা এটাকে পাইপ লাগিয়ে নিব। এখন আমাদের যে আউটডোরটি আছে, আউটডোর যে কম্প্রেসার যে আছে, এখানে দেখুন আমরা এটাকে আমরা এখানে লাগিয়ে নিব। এখন আমরা যে কাজটি করতে হবে, আমাদের প্রথমে নিচে ইনডোরের কানেকশন করে নিতে হবে। ইনডোরের সাথে পাইপগুলো আগে লাগিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে আমাদের যে আউটডোরের সাথে কানেকশন। এখন দেখুন আমরা এখানে নিচের নামার জন্য সেফটি ইউজ করতে হবে, অবশ্যই সেফটি ফার্স্ট। দেখুন সেফটি ফার্স্টের জন্য আমাদের দড়ি দিয়ে, যারা টেকনিশিয়ান ভাই আছে তারা দড়ি দিয়ে এভাবেই কিন্তু নিচে নেমে যাচ্ছে। সো অবশ্যই দেখুন উনি হচ্ছে নিচে নেমে গিয়ে এটাকে ভালোভাবে লাগিয়ে নিবে। সো আমরা এখন, এটা হচ্ছে আউটডোরের কানেকশন, আউটডোরের সাথে কানেকশন, ইনডোরের কানেকশন দুটি। এখানে হচ্ছে জয়েন্ট আছে, এখানে দেখুন এখানে জয়েন্ট কানেকশন আছে। এটা হলো যে গ্যাসের গ্যাস লাইনটি, এটাকে আমরা এখন একসাথেই আমরা এটাকে এখানে দুইটি পাইপ আছে, দুইটি কানেকশন হয়ে যাবে। সো আমাদের এইভাবেই কিন্তু একটি এসি ইনস্টল করে। সো আমাদের হচ্ছে কানেকশনগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে কানেকশনগুলো করে নিতে হবে। যদি আমাদের এখানে যদি লুজ কানেকশন থাকে তাহলে কিন্তু আমাদের কম্প্রেসারে গ্যাসগুলো বের হয়ে যাবে। অবশ্যই কেয়ারফুলি আমাদের যে কানেকশনগুলো করে নিতে হবে। সো অবশ্যই আপনি টেকনিশিয়ান ভাইদের ভালোভাবেই বলবেন, তাদেরকে বলবেন ভাই আমাদের কাজ করার সময় অবশ্যই আমাদের সবগুলো কাজ আপনি সুন্দরভাবে করে দিবেন। দেখুন আমাদের কানেকশন শেষ হওয়ার পরে আমরা এখানে টেপিং করে দিচ্ছি আমাদের যে কেবলগুলো আছে, পাওয়ার কেবল এবং আমাদের যে গ্যাস কেবলগুলো,
অবশ্যই আমরা এটাকে ভালোভাবেই টেপিং করে নিব যেন আমাদের প্রবলেম না হয়। সো অবশ্যই কেয়ারফুলি আপনারা এটাতে র্যাপিং করে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে খুব সুন্দরভাবেই কিন্তু যারা টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান ভাইরা খুব সুন্দরভাবেই এটাকে কানেকশন করে দিয়েছে। এখন এখানে হচ্ছে আমাদের পানির লাইন এবং গ্যাস লাইন এটা এখন আমরা এখানে নিচে আমাদের পানির লাইনটি আছে, যেটা হচ্ছে পানির লাইনটি আমরা কিন্তু এটাকে ভালোভাবেই কিন্তু লাগিয়ে নিতে হবে, কারণ আমাদের পানি যদি আমরা এখানে লুজ কানেকশন রাখি, যা পাইপ জাম হওয়া যাওয়ার পরে অবশ্যই আমাদের পানিটি পরবর্তীতে আমার ভিতর দিয়ে ইনডোর দিয়ে পড়বে। সো অবশ্যই পানির পাইপটি ভালোভাবেই লাগাতে হবে, অবশ্যই একটু কেয়ারফুলি সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। সো আমরা এখানে একটু মডিফাই করব, আমরা এখানে একটি কাঠ বা লাঠি বাঁশ দিয়ে আমরা এটাকে দেখুন, আমরা একটা লাঠি দিয়ে আমরা কিন্তু এটাকে সোজা করে স্ট্রেটভাবেই কিন্তু আমরা এটাকে আমাদের যে এসি পাইপের সাথে আমরা টাই মেরে এটাকে লাগিয়ে দিব। সো অবশ্যই দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু এটাকে আমাদের একদম পার্মানেন্ট সলিউশন হয়ে গিয়েছে। সো আমাদের এটা কিন্তু আর কখনো প্রবলেম হবে না। আমাদের পানির লাইনটি কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু আমরা এটাকে এখানে দিয়ে দিয়েছি। সো আমরা এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে পুডিং ইউজ করব। আমরা এখানে যে আমাদের এসিতে একটি ছিদ্র আছে, যেন আমাদের আউটডোর থেকে কোনো ধরনের হচ্ছে গরম হাওয়া ঢুকে না যায়, অথবা হচ্ছে ইঁদুর যে কোনো জিনিসই ইঁদুর বা অন্য কোনো যে ইয়াগুলো আছে, আমাদের এখানে তার আছে, যেন কেটে না ফেলতে পারে। আমরা এই জন্য এখানে হোয়াইট সিমেন্ট ইউজ করব, যে সিমেন্ট ইউজ করব। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন খুব সহজেই কিন্তু আমরা আমাদের যে কানেকশনগুলো এবং এখানে হোয়াইট সিমেন্ট আমরা সবকিছুই কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা যে কাজটি করব, আমাদের এখানে ইনডোর আউটডোরটি আছে, আমরা আউটডোরটি এখন এখানে বসিয়ে নিব। সো আমাদের যে টেকনিশিয়ান ভাই আছে উনি কিন্তু উপরে উঠে গিয়েছে। এখন হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে কানেকশন পাইপটি আছে, পাইপটি আমাদের এখানে লাগিয়ে দিবে। সো অবশ্যই দেখুন ভিউয়ার্স, আমাদের ফ্রেমে কিন্তু এখন আমাদের যে আউটডোরটি আছে আউটডোরটি বসিয়ে নিবে। আউটডোরটি খুব সহজেই কিন্তু আউটডোরটি বসিয়ে নিবে। এখন এখানে আমাদের যে আউটডোর কানেকশন কাভার আছে, কাভারটি খুলে নিবে, এবং এখানে হলো এই কাভারটি হলো এখানে হচ্ছে পাওয়ার কানেকশন কাভার। সো আমরা দুটি কাভারই অবশ্যই ভালোভাবে এটাকে স্ক্রুগুলো খুলে নিতে হবে। স্ক্রুগুলো খোলার পরে নিচে হচ্ছে গ্যাস পাইপ, গ্যাসের যে এখানে হচ্ছে গ্যাস রিফিল এবং গ্যাস ছাড়ার কানেকশন পাইপ আমরা এগুলো খুলে নিয়েছি। সো আরেকটি হচ্ছে এখানে আমাদের ফ্রেমের সাথে কিন্তু যে আমাদের স্ক্রুগুলো আছে, যে 4টি স্ক্রু আছে, আমরা 4টি স্ক্রু এখানে আমাদের যে আউটডোরের সাথে আমরা এটা লাগিয়ে নিব। সো আমরা এটাকে আউটডোরটি লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের স্ক্রুগুলো কিন্তু আমরা ভালোভাবে লাগাতে হবে। যদি একটু প্রবলেম হয়, লুজ কানেকশন হয়, তাহলে কিন্তু আমাদের কম্প্রেসার চলার সাথে সাথে কিন্তু আমাদের কানেকশনগুলো যে স্ক্রুগুলো আছে আমাদের বডির সাথে ওগুলো হচ্ছে খুলে যাবে। সো দেখুন ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে কানেকশন পাইপগুলো আছে, গ্যাস পাইপ, আমরা গ্যাস পাইপগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমাদের অবশ্যই কেয়ারফুলি কিন্তু এই গ্যাস পাইপগুলো লাগাতে হবে। যদি আপনি একটু বাঁকা হয় তাহলে কিন্তু আপনার গ্যাসগুলো বের হয়ে যাবে। আমরা অবশ্যই কেয়ারফুলি এটাকে কাজ করে নিব। আমরা এখন এটাকে রেঞ্চ দিয়ে আমরা এটাকে টাইট করে নিব। টাইট করে নিয়ে তারপরে হচ্ছে আমরা এটাকে গ্যাসগুলো এলএনজি দিয়ে গ্যাস ছেড়ে দিব। কিন্তু এখানে আমাদের আরেকটি কাজ করতে হবে। আমরা নতুন এসি লাগানোর পরে এটাকে কিন্তু ভ্যাকুয়াম করে নিতে হবে। নতুন এসি অথবা পুরনো এসি যদি আমরা ট্রান্সফার করেন, তখনও ভ্যাকুয়াম করে নিলে আপনার এসিতে কোনো ধরনের হাওয়া যদি এক্সট্রা গ্যাস হাওয়া থাকে, তাহলে এগুলো কিন্তু ভ্যাকুয়ামের সাথে সাথে এটা কিন্তু বের হয়ে যাবে। সো আমরা এখন এটাকে পাওয়ার কানেকশন দিয়ে তারপর এটাকে আমরা ভ্যাকুয়াম করে নিচ্ছি। দেখুন, আমাদের এখানে কিন্তু ভ্যাকুয়াম করে নেওয়ার পরে আমরা এটাকে হচ্ছে
ভালো করে চেক করে নিব আমাদের এখানে প্রবলেম হচ্ছে কিনা। আমরা এটাকে কিন্তু এই যে ভ্যাকুয়াম কানেকশন লাগিয়ে আমাদের বাহির কম্প্রেসারের ভিতরে যে আমাদের ইনডোরের ভিতরে যে আমাদের কোনো ধরনের হাওয়া আছে কিনা বা অনেক ধরনের প্রবলেম থাকে, তখন সেই হাওয়াগুলো বের হয়ে যায়। অবশ্যই আমরা এই ভ্যাকুয়াম করার পরে কিন্তু আমাদের পারফেক্টলি এসির কিন্তু কানেকশন বা এসির কোনো প্রবলেম হয় না। আমরা এটাকে কিন্তু আরেকটা জিনিস হলো আমাদের ভ্যাকুয়াম করার পরে আমাদের এখানে কিন্তু কতটুকু এসির প্রেসার আছে সেটাও কিন্তু দেখা যায়। সো আমরা যদি এসির প্রেসারটি ওখান থেকে যদি আমরা ছেড়ে দিই তখন কিন্তু আমাদের এখানে কত প্রেসার আছে সেটাও কিন্তু দেখা যাবে। সো আমাদের যে এসির কম্প্রেসারে আমরা এটাকে ভ্যাকুয়াম করে নিচ্ছি। অবশ্যই আপনাদের যদি টেকনিশিয়ান ভ্যাকুয়াম মেশিন নিয়ে আসে, ভ্যাকুয়াম মেশিন নিয়ে আসার পরে কিন্তু অবশ্যই ভ্যাকুয়াম করে নেবেন। ভ্যাকুয়াম করে নিলে আপনার এসিটি খুবই ভালোভাবে চলবে, স্মুথলি চলবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। সো দেখলে বুঝতে পারবেন আপনারা খুব সহজেই কিন্তু একটি এসি আপনারা নতুন এসি লাগিয়ে নিতে পারেন। সো এভাবেই আমাদের দেখানো মতো ইনস্ট্রাকশন দেখানোর মতো আপনারা কিন্তু একটি এসি লাগাতে পারেন। যে খুব সহজেই কিন্তু আপনি একটি এসি আপনি আপনার বাসায় অফিসে ফিটিং করে নিতে পারেন। সো আমাদের এসিটি হচ্ছে ওয়ালটনের 1 টনের এসি। সো এটা হচ্ছে স্পিড টাইপ এয়ার কন্ডিশনার। সো অবশ্যই এই এসিটি প্রাইস অনুযায়ী খুবই লো প্রাইসের মধ্যে আপনি এখন পেয়ে যাবেন এই গরমে 46,455 টাকা আমাদের টোটাল কস্ট পড়েছে। সো আমরা খুব সহজেই কিন্তু এটাকে আমরা লাগিয়ে ফেললাম। সো আমাদের গ্যাসটিও আমরা ছেড়ে দিচ্ছি, গ্যাসও আমাদের ছাড়া হয়েছে, এখন কানেকশন হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের এখানে ক্যাপ আছে, ক্যাপগুলো আমরা লাগিয়ে নিব যে আমাদের গ্যাসের যে আমরা রিফিল করব বা অন্য সময় ট্রান্সফারের জন্য আমাদের এই কানেকশনগুলো আমরা এই ক্যাপগুলো কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে। সো আমরা এটাকে ভালোভাবে ক্যাপগুলো লাগিয়ে নিচ্ছি। সো আমরা ক্যাপগুলো যে নাটের মাথার উপরে ক্যাপগুলো আমরা লাগিয়ে ফেললাম। এখন আমরা কানেকশন কভারটি আমরা লাগিয়ে ফেলবো। সো আমাদের এখানে স্ক্রু আছে, আমরা কানেকশন কভারটিও লাগিয়ে ফেললাম। সো আমরা কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের যে একটি এসি স্পিড টাইপ এসি আমরা খুব সহজেই আমরা ইনস্টল করে ফেলেছি। এখন আমরা আমাদের যে ইনডোর এবং আউটডোর দুটি কমপ্লিট, আমাদের আউটডোরটিও কমপ্লিট। সো আমরা আউটডোরটি ভালোভাবে স্ক্রুগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের যে একটি আমরা এসির আউটডোরটি দেখুন খুব সুন্দরভাবেই আমরা এটাকে লাগিয়ে ফেললাম। সো এখন আমরা আমাদের যে এসির পাওয়ার দিব, দেখুন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা অন হয়ে গিয়েছে। সো আমাদের এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আমাদের এসিটি খুবই চমৎকারভাবেই আমাদের এখানে অন হয়ে গিয়েছে। সো আমাদের রুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 9 ফিট। সো 10 ফিট বাই 9 ফিটে আমাদের 1 টন এসি পারফেক্ট। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কাগজ, এখানে আপনি 1 বছরের ফ্রি 2 বার ফ্রি সার্ভিসিং পাবেন। সো এটাতে আপনার কোনো ধরনের প্রবলেম হলে তারা কিন্তু রিপ্লেস করে দিবে। কম্প্রেসার ওয়ারেন্টি আছে, যে ইনডোর আউটডোরে এগুলো ওয়ারেন্টি আছে। সো সব ধরনের ওয়ারেন্টি আপনি এখানে পেয়ে যাবেন। সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।